কেমন আছো বন্ধুরা? আজকে আমি চিকেন রান্না করে দেখাবো সহজ পদ্ধতিতে। এখানে আমার কাছে আছে 2.5 কিলো মাংস। প্রথমে আমি কড়াই 200 তেল দিয়ে দিলাম, সরিষার তেল। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের রং একটু চেঞ্জ হয়ে আসলে তার মধ্যে রসুন কুচি দিয়ে দেব। এবার পেঁয়াজ রসুন লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা 2টো টমেটো দিয়ে দেব। পেঁয়াজের রং হালকা বাদামি হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে কেটে ধুয়ে রাখা চিকেন দিয়ে দেব। পেঁয়াজ রসুনের সঙ্গে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এতে আমি আলাদা করে আর জল দেব না, এভাবে কষাতে কষাতে হয়ে যাবে। এটা শুকিয়ে যখন তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে, তখন আমি এর মধ্যে ঝাল বাটা দিয়ে দেব।
এবার বেটে রাখা জিরে আর গরম মশলা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি এবার হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার ভাজা মশলা দিয়ে আর একটু কষিয়ে নেব। মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখো মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। ভালো করে কষানো হয়ে গেছে, আমি এই বাটির 3 বাটি জল দিয়ে দেব। কষা কষা হবে তার জন্য বেশি জল দিলাম না। রান্নাটা কেমন হয়েছে জানিও বন্ধুরা।